সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 24শে এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি সাগর ডেয়ারি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। তো এই খামারের বেশ কিছু প্রতিবেদন এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। তো এবারে এসে দেখতে পারলাম সাগর কাকা খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কি দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন ধরে আমাদের সাথেই থাকবে। মামা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মামা? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনাকে তো আমার দর্শকরা অনেকেই চেনে, তারপরেও শুরুতে পরিচয়টা দিবেন দর্শকদের উদ্দেশ্যে একটু। আমার নাম মোহাম্মদ সাগর হোসেন। আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি একজন বকনা ব্যবসায়ী, আমি কোনো খামারি না। আমার অনেক প্রোগ্রাম দর্শক দেখছে, আজকেরটাও দেখবে। প্রত্যেকটা প্রোগ্রামে একই কথা বলা যে আমি ব্যবসা করি, কোনো আমার বড় সড়ো কোনো খামার নেই। আমি প্রত্যেক সপ্তাহে 10টা-12টা গরু আনি, তোমাদের মাধ্যমে দর্শককে দেখাই, দর্শক নেই। গত সপ্তাহে হলো 12টা দিছিলাম, আল্লাহর রহমতে সেল হয়েছে। আবার এই সপ্তাহে 12টা বাচ্চা আনছি, খুবই সুন্দর সুন্দর। এবং সামনে ঈদ উপলক্ষে বাচ্চাগুলো একটা সেফ দাম রাখছি। যদি দর্শক মনে করে আরও 5-10জনের সাথে কম্পেয়ার করি, আমার কোয়ালিটি, আমার জাত আর আমার দাম যদি ওনাদের কয়সাধ্যের মধ্যে থাকে তাহলে ওনারা নেবে। আশা করি আজকে যে 12টা বাচ্চা রাখছি, কোনো দর্শক যদি ইচ্ছা করে 12টা বাচ্চা নিয়ে যায়, ঘরে রাখলে কারোর বাপের দিন নাই যে এই বাচ্চাগুলো খারাপ বলা। 12টাই কোয়ালিটি সম্পন্ন, হাই কোয়ালিটি, একদমই কোয়ালিটি সম্পন্ন। কারোর মানে তুলনা কারোর সাথে মানে কম করা যাবে না। প্রত্যেকটা জায়গায় থেকেই 100% আছে। আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই দর্শকদের, আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের। ওকে। শুরুতে 1 নম্বরে মামা খুবই সুন্দর একটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের গরু? মামা আমার কাছে আজকে 12টা বাচ্চা আছে। 12টা বাচ্চাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান। 12টাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জাতটা আগেই বলে দিলাম, 12টাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে? এটার বয়স আছে 6 থেকে 7 মাসের মতো। 6 থেকে 7 মাসের মতো বয়স চলছে। খুবই খানিয়ালা এবং 100% সুস্থ, কোনো অসুস্থ না। তলা বাট সাইডটা দেখাও, ছোট গরুর তলা দেখা লাভ নাই, খালি সাইডটা বাট দেখা দিবে। আচ্ছা, মাথাটা দেখো কত সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন সেলের 1 নম্বর গরু হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল আছে, সম্পূর্ণ সুস্থ সবল। আমার একটু ভিতরে আসো। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, সেলের 1 নম্বর গরু, কেমন দাম রাখছেন মামা? এটা 48,500 টাকা। 48,500 টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শকের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে? অবশ্যই নিতে পারবে। আচ্ছা, এটা সরায় দেন, আমরা পরের গরুটা দর্শকদের দেখাই। দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা গরু দেখতে পাচ্ছি মামা আমরা। এটা কোন জাতের গরু? এটা পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান এশিয়ার এ গ্রেডের একটা বাচ্চা। তো এর কান, চোখের পাপড়ি টাপড়ি সব গোলাপি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, খুব লাক্সারিয়াস। দেখো মানে মাথাটা যে যাবে তোমার হলো, গরুর মাথাটা দেখাবে, খুবই সুন্দর মাথা, খুবই সুন্দর শেপ। বীজ এই গরুর মানে জাত মান কোয়ালিটি সম্বন্ধে আমি কোনো কথা বলবো না। দুইটা জোড়াই বাচ্চা দেখাবো, তুমি খালি দর্শকে দেখাবে, ঠিক আছে? এরা পাউগুলো দেখো, এত ছোট বাছুর, কত সুন্দর, পাউটাও মোটা, ঠিক আছে? আচ্ছা, লেজ মেজো দেখো কত সুন্দর, ঠিক আছে? দুইটা বাচ্চা দেখো, দুইটা লাক্সারিয়াস বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বীজ আকারে নেওয়া লাগবে। সেলের দ্বিতীয় নম্বর বাচ্চাটার বয়স কেমন চলছে মামা? এই দুইটার বয়স আছে 6 প্লাস। আচ্ছা, 6 মাস প্লাস বয়স আছে। দুইটাই দেখো সুস্থ, কি সুন্দর খানিয়ালা। আচ্ছা মামা, আমরা একটা একটা করে দর্শকদের দেখাই, তারপরে আপনার 3 নম্বরটা দেখাবো। আমরা দ্বিতীয় নম্বর বাচ্চাটা এখন দর্শকদের দেখাচ্ছি।
এটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, সম্পূর্ণ সুস্থ, খালি বাচ্চাটা খাওয়ার গেটআপটা দেখো। আচ্ছা আচ্ছা, এই গরুটার কেমন দাম রাখছেন মামা? এখানে দুইটা বাচ্চা জোড়ায় ফিক্সড দাম চাইছে মামা। জোড়ায় দাম বলবেন? হ্যাঁ, জোড়ায় দাম। আচ্ছা, এই যে জোড়ার বাচ্চাটা এবার আমরা দেখাবো দর্শকদের। এটা হচ্ছে একদম পানের পাতার থেকেও ছোট, এত ছোট কান। আচ্ছা, মাথার শেপটাও খুবই সুন্দর, খুবই সুন্দর, কোনো নাভি কম্বল টম্বল কিছু নাই দেখো। আচ্ছা, এই বাচ্চাটারও সেম বয়স হবে? সেম বয়স, 6 থেকে 6.5 মাসের মতো বয়স। 6 থেকে 6.5, 6 প্লাস ধরো, কম হতে পারে বেশি হতে পারে, যেহেতু আমার কিনে আনা জিনিস। অ্যাকুরেট আসলে এই মানে কোয়ালিটি আর এই গ্রোথের উপরে আমরা বয়সটা নির্ণয় করি। এখানে 1 মাস কমও হতে পারে মামা, 1 মাস বেশি হতে পারে, আসলে কিনে আনা। এমনি খুবই সুন্দর খাবার দাবার খাচ্ছে, মানে এর উপরে পার্সেন্টেজ। আচ্ছা, এই জোড়া বাচ্চা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন মামা এই জোড়ার? এই দুইটার দাম চাচ্ছি, মানে আজকে আমি যে দাম চাবো ঈদ উপলক্ষে, ঠিক আছে, রোজা থেকে, রোজার দিনে বেশি কথা বলবো না, যে দাম চাবো আমার 2-4 হাজার দুইটি গরুর লাভ হলে আমি গরু দিয়ে দেবো, এবং সেই অনুপাতেই দাম চাবো। আচ্ছা, এই দুইটা গরুর দাম ফিক্স করবে 95,000 টাকা। 95,000 টাকা ফিক্স দাম? যদি বলে যে ভাই 95,000 টাকার 95 টাকা আপনি কম দেবো, তাও আমি দিব না। আমার এই কথা, আমার এই গরু দেখি যদি কারোর ভালো লাগে, লাগলে আমার ফোন দিয়ে বায়না দিবে, আর না লাগলে ফোন দেওয়ার দরকার নেই। আচ্ছা, ঠিক আছে কাকা, তো আপনার এই 95,000 টাকা হলে এই গরু টাচ করি করছে, এই গরু যখন কিনতে যায়, এই গরুওয়ালা আমার কাছে দাম চাইছিল 1,25,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে দাম চাই 1,15,000, তারপর চাই 1,10,000, আমি চাইছি 95,000। 95,000 টাকা ফিক্স। কষ্ট করে কিনছি, একটা মানুষ দূরে থেকে যারা কিনে, ওরা হাটঘাটে যা কিনলেও তো 2,000 খরচ আছে ভাই। অবশ্যই। এই যে রাস্তায় একটা ভাই দাঁড়াচ্ছে, আপনি দেখেন বাচ্চা দুটি কি কত সুন্দর, তাহলে 2-4 হাজার টাকা আমার লাভ হলেই বেশি দেবো, ওনারও তো 4,000 টাকা খরচ আছে দুটি গরু কালেকশন করতে। অবশ্যই অবশ্যই, ঠিক আছে মামা, তো এই দুইটা বাচ্চাও সাইড করে দেন, আমরা পরের গরুগুলো দর্শকদের দেখাই। নাম্বার 4 নম্বরে আরেকটা সুন্দর করে সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি মামা আমরা, এটা কোন জাত মামা? এটাও জাতের কথা বলছি যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই বাচ্চাটা দেখো দর্শকে, এর ল্যাম্পটা দেখো, যে ওর পশমটাও হাঁটু পার হয় নাই। আচ্ছা আচ্ছা, দর্শকে দেখাও, বাঘতলা টলা দেখাও, দেখতে পাচ্ছেন। ছোটটা কাকা এদিক ঘুরা দাও, এই দেখো, দেখছো ঠোঁটটা গোলাপি, খুবই সুন্দর বাচ্চা। আচ্ছা, এটারও বয়স হলো 6 থেকে 7 মাসের মতো। 6 থেকে 7 মাসের মতো বয়স হয়েছে। সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টেজ। 6-7 মাসে তো মাশাআল্লাহ অনেক 95% এর গরু, অনেক বড় সরো হয়ে গেছে 6-7 মাসে এই বাচ্চাটা। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে ভালো লাগে মামা, কেমন দাম রাখছেন এটা? এখানেও দুইটা বাচ্চা আমি ফিক্স রাখছি মামা। এখানেও দুইটা বাচ্চা ফিক্স প্রাইস দিবেন? ফিক্স প্রাইস, মানে এই 4টা বাচ্চা সুই ঢুকানো যাবে না। আচ্ছা, একদম সীমিত লাভে, সীমিত লাভে আপনি দাম ফিক্স করে দিয়ে দিবেন। সামনে ঈদ, গরু বেচা লাগবে, ঠিক আছে, খুব কম দামে চাচ্ছি। দর্শক আমার এই বাচ্চা আরো 10 জন বাচ্চার সাথে মিল করি, কম্পেয়ার করি, ভালো লাগলে নিবে। আচ্ছা, আমি নিজেও রোজা আছি, যারা কিনবে আশা করি ওনারাও রোজা থাকবে, ঠিক আছে। মাজাটা দেখাও। আচ্ছা আচ্ছা, তুমি খালি বাচ্চার গেটআপ গুলো দেখাও, জাতের কথা আর বলবো না। এই পাশে 5 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মামা, জোড়ার গরুটা, এটার কেমন বয়স চলছে? এটার বয়স আছে 7 থেকে 8 মাস। এটা তলামলা দেখো, 8 মাসের মতো বয়স। তলামলা দেখেছো, মাজাটা দেখেছো কি ভারী মাজা। এটারও ঠোঁট মোট সব গোলাপি, এই দেখো, এই দেখো ঠোঁট গোলাপি, আর কি খানি আলা, কোনো নাভি কম্বল ঝুল কোনো কিচ্ছু নাই। আচ্ছা, এটারও সেম বয়সই হবে? সেম বয়স। আচ্ছা, এই জোড়া বাচ্চা সিরিয়ালের 4 এবং 5 কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চায়, কেমন দাম রাখছেন মামা? এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে 1,06,000 টাকা ফিক্সড। 1,06,000 টাকা এই জোড়ার দাম রাখছেন? 6 টাকাও কম হবে। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিবে। এই 4টা বাচ্চা 95 আর 1,06,000, এই হলো 4টা বাচ্চার দাম বলেছি আমি। 4টা বাচ্চার দর্শককে দেখাইছি, কারোর যদি পছন্দ হয়, তাদের কাছে রিকোয়েস্ট লাগে তারা যেন এখানে আর মুলামুলি না করে। আচ্ছা, কেউ যদি মুলামুলি করে তাহলে হয়তো তার সাথে আমি লং টাইম কথা বলবো না এই 4টা বাচ্চার ব্যাপারে। আচ্ছা, ঠিক আছে মামা, তো এই বাচ্চাগুলো সাইড করে দেন, আমরা 6 নম্বর গরুটা দর্শকদের দেখি। সিরিয়াল নাম্বার 6 আরেকটা সুন্দর করে সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি মামা আমরা, এটা কোন জাত মামা? এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা কালোর অংশ কম হলে যে এটার পার্সেন্টেজ কম আছে তা না। এটার মাজা, এটার যে বডি স্ট্রাকচার, এটা ভালো কোয়ালিটির। বাট সাইডে দেখো, বাটে রিপুল টিপুল। আচ্ছা, ওলান পালান তো মাশাআল্লাহ এটা খুবই ভালো। দেখাও, ঠিক আছে। এই গোটার বয়স কেমন চলছে মামা? পাতলা। এটারও বয়স চলছে 7 থেকে 8 মাস। 7 থেকে 8 মাসের মতো বয়স চলছে। সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায়, কেমন দাম রাখছেন মামা এটা? দাম চাচ্ছি 50,500 টাকা। এটা 50,500 টাকা আপনি দাম চাচ্ছেন। হ্যাঁ, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন। সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা, এটা সাইড করে দেন, আমরা 7 নম্বর গরুটা দর্শকদের দেখাই। সিরিয়ালের 7 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সাদা রঙের গরু দেখতে পাচ্ছি মামা আমরা। এটা কোন জাতের গরু? এটাও পিওর হলিস্টাইন ফ্রিজিয়ান মামা, এর সবই সাদা। আচ্ছা, আচ্ছা। কানের হলে 1 ইঞ্চি কালো, এর শিং শুদ্ধি সাদা, চোখ শুদ্ধি, চোখের পাপড়ি, ঠোঁট মোট যা আছে এর সবই সাদা। লেজটা দেখা, লেজও উপরে বাট তলা মলাও ভালো আছে। বয়সটা কেমন চলছে মামা এটার? বয়স আছে মামা 9 প্লাস। 9 মাস প্লাস বয়স আছে। জি। আচ্ছা, গরুটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, খালি ওই যে কানের ওখানে 1/2 ইঞ্চি কালো, তাছাড়া কোনো কালো নাই তো। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা হলিস্টাইন ফ্রিজিয়ান। এই সপ্তাহে যে 12টা গরু সবগুলোই এ গ্রেডের গরু, হলিস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা যদি এমন কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন মামা এটার? এটার দাম চাচ্ছি হলো 65,000 টাকা। এটা 65,000 টাকা দাম চাচ্ছেন। সেলের 7 নম্বর গরু, আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন। আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন। আচ্ছা, এটাও সাইড করে দেন, আমরা পরের গরুটা দর্শকদের দেখাই। 8 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা মামা। এটা কোন জাতের গরু? আমার এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান। এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান। এর পায়ের খুর মুট ঠোঁট মোট যা আছে সবই সাদা, ঠোঁট মোট দেখাও সব গোলাপি। গরু দেখো। এই গরুটার বয়স কেমন চলছে মামা এখন? এর বয়স 8 মাসের মতো। এটাও 8 মাসের মতো বয়স চলছে। সম্পূর্ণ সুস্থ সবল একটা গরু। সম্পূর্ণ সুস্থ, কোনো অসুখ, আমার কাছে একটা গরু অসুস্থ নয় মামা। আচ্ছা, খাবার দাবার মাশাআল্লাহ খুব ভালো খাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছে। যে গরু খায় সেই গরু কোনো সময় অসুস্থ হয় না। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন মামা এটার? এটা চাওয়া দাম হলো 59,000 টাকা। 59,000 টাকা। ছেলের 8 নম্বর গরু, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। বড় হবে গরুটা। আচ্ছা, এটাও সরাই দেন, পরের গরুটা আমরা দর্শকদের দেখাই। তুমি যে গরু দেখাচ্ছ মামা, একটা গরু খারাপ কোয়ালিটির না, খুবই সুন্দর আজকের গরুগুলো, দর্শক দেখলেও বুঝতে পারবে। এখানে 9 নম্বর সিরিয়ালে আরেকটা সুন্দর করে সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি মামা আমরা। এটা কোন জাতের গরু? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। এর যদিও বা একটা পশম লালচে কালারের, ঠিক আছে, এটা দুধের পশম, এই পশমগুলো থাকবে না। এই গরুটার মাজাটা দেখাও, সর্বোচ্চ একটা ভালো ডাবল বডির মাজা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, বয়সটা কেমন চলছে মামা এটার? এটার বয়স হলো 8 প্লাস। 8 মাস প্লাস বয়স চলছে। সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন মামা এটার? 48,000 টাকা দাম। 48,000 টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আজকে যদি কোনো দর্শক গরু না কিনতে পারে, আগামী 2-4-6 মাসের মধ্যে এইসব গরু কিনতে পারবে না। আচ্ছা, আচ্ছা, একদম খাতা কলমে ইস্টামে লিখে দেবো। এখন রমজানের কারণে গরুর চাহিদাটা, ঈদ উপলক্ষে আমি তো খামারিলা, আমি কিনলে আসি বেশি গরু, বর্তমানে 1,000, 1,500, 2,000 করে লাভ হবে, আমি গরু সেল দিয়ে দেবো। তাহলে ঈদের আর আছে 8 দিন, 8 দিনে যদি 20টা গরু সেল করি, 1,000 করে হলো 20,000 টাকা। আচ্ছা, আচ্ছা, তো এটা হচ্ছে সেলের 9 নম্বর গরু। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে 48,000 টাকা আপনি দাম চাচ্ছেন। এখানে আলোচনা আরো সুযোগ আছে, আলোচনা করে বিক্রি করবেন। হ্যাঁ। আচ্ছা, এটাও সাইড করে দেন, আমরা 10 নম্বর গরুটা দর্শকদের দেখাই। 10 নম্বরে আরেকটা সুন্দর করে আমরা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি মামা। এটা কোন জাতের গরু? মামা এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান, এক গ্রেডের গরু। এর যে কালারটা, তোমার মিল্ক ক্যান্ডি চকলেট খাও না, মিল্ক ক্যান্ডি চকলেটের কালার দেখো। আচ্ছা, খুবই ভালো সুন্দর একটা প্রিন্টের গরু। সালপালে খাওয়া থাকে তাহলে একটু ব্যাক হিস্টোরিতে গেলেই মিল্ক ক্যান্ডি চকলেট দেখলে বুঝতে পারবে। আচ্ছা, আচ্ছা, খুবই সুন্দর পার্সেন্টেজের গরু আজকে যে 12টা গরু। আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে মামা? এটার বয়স চলতেছে 10 প্লাস। 10 মাস প্লাস বয়স চলছে। খুব চঞ্চল গরু, সম্পূর্ণ সুস্থ সবল আছে। সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ হয়, সেলের 11 নম্বর গরু, কেমন দাম রাখছেন আপনি? এটার দাম চাচ্ছি 62,500 টাকা। এটা 62,500 টাকা আপনি দাম চাচ্ছেন। এর মাঝেও আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। হালকা কিছু কম বেশি আছে, আর খুব একটা মোলামুলির সুযোগ নাই। আচ্ছা, আচ্ছা, এটাও সাইড করে দেন, আমরা পরে গরুটা দর্শকদের দেখাই। কিছু আছে গরু চামড়া কি পাতলা, আর কত বড় হবে এসব গরু। 11 নম্বরে আরেকটা সুন্দর করে সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি মামা আমরা। এটা কোন জাতের গরু? আমার এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা অনেক মোটা সোটা, ডবল বডির একটা গরু, ঠিক আছে। আচ্ছা, এটার হাইটটাও তো মাশাআল্লাহ অনেক ভালো হাইট। মাশাআল্লাহ খুবই ভালো একটা পার্সেন্টেজের, এই গ্রোথটাও ভালো, এখনো শিঙের এক ম্যাক কোনো কিছু উঠে নাই, আর খুবই খানিয়ালা, আর যে খায় তার পেট দেখলেই বোঝা যায়, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে এখন? বয়স 10 প্লাস। 10 মাস প্লাস বয়স চলছে। সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। বাজারটা দেখো। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন মামা এটার? এটার দাম চাচ্ছি হলো 60,500 টাকা। 60,500 টাকা আপনি দাম চাচ্ছেন।
এর মাঝেও আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন। জি মামা, মামা আজকে একটু কনফিডেন্সের সহিত একটা কথা বললাম, কিন্তু যে আজকে যে গরু দেখাচ্ছে আর যে দাম চাচ্ছে, আজকের গরু দেখি আর এই দাম দেখি যদি দর্শক আমার থেকে না নিতে পারে, আগামী করলাম তো আগামী 1-2-3 মাসের মধ্যে এই গরু নিতে পারবে না। আচ্ছা, এটাও সাইড করে দেন, আমরা পরে গরুটা দর্শকদের দেখাই। সিরিয়ালের 12 নম্বরে বেশ বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি মামা আমরা। এটা কোন জাতের গরু? আমার এটা রেডি হলিস্টাইন ফ্রিজিয়ান বকনা। রেডি হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ, একটা খাস গৃহস্থর বাড়ি থেকে আনা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। এর দুধের রেকর্ড আমার কাছে জানা আছে, ঠিক আছে। এটারও আল্লাহর রহমতে অনেক ভালো এক দুধ হবে, ঠিক আছে। প্রথম বিয়ানে ওটা অনেক আরো বড় হবে, তলা মলা দেখা। আচ্ছা, তলা তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার, দেখতে পাচ্ছি। বাইর করা হয়েছে একটু তো আমরা দেখাই দর্শকদের। এজন্য একটু ভয় পাচ্ছে, তাছাড়া গোটা কিন্তু খুব স্বাদ না, তলা কিন্তু অনেক ভালো, দেখছো। আচ্ছা আচ্ছা, তলাটা মাশাআল্লাহ খুবই ভালো, দর্শক দেখতে পাচ্ছেন। গোটা অনেক বড়, এখন আমারে দেখো বুক সমান, তাহলে দর্শক একটা হাইট পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অনেক উঁচা এবং অনেক লম্বা গরু, ঠিক আছে। আচ্ছা, এই গরুটার তার মানে 2-1 মাস লালন পালন করলেই হিটে চলে আসবে। 1-2 মাসের মধ্যে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, সিরিয়ালের একদম লাস্টের 12 নম্বর গরু, কেমন দাম রাখছেন মামা এটা? আমার এর দাম চাচ্ছিল 82,000 টাকা। এটা 82,000 টাকা আপনার দাম চাচ্ছেন। আমি তো বললাম যে এই গরু 1000 প্রোগ্রাম, 1000 হাট ঘাটে 1,05,95, 1 লাখ দাম চাবি। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক আমার আজকে কিনার থেকে 2,000-3,000 টাকা বেশি দাম চাচ্ছি, 1,000-2,000 টাকা লাভ হবে আল্লাহর রহমতে, সেল দিয়ে দু একটা গরু রাখবো না। আচ্ছা আচ্ছা, তা আপনার কালেকশনে মামা এই গরুগুলোই ছিল? হ্যাঁ, এই 12টা গরুই ছিল। আচ্ছা, তো মামা আপনার গরুগুলো তো দর্শকদের দেখালাম, তো ঈদের তো খুব সুন্দর একটা অফার দিয়েছেন আমার দর্শকদের, তারপরে কি আরো কোনো সুযোগ সুবিধা আছে দর্শকদের জন্য? সুযোগ সুবিধা বলতে কি, যে আজকে যে গরুগুলো দেখাইছি, হ্যাঁ, এই গরুগুলো 12টা গরু ইচ্ছা করলে একজনাই নিয়ে খামারে করতে পারে। যারা অনেকেই 10টা 12টা 15টা করে গরু লালন পালন করতে চাচ্ছে, শেড করতে, ওনারা যদি 12টা নেয়, তাহলে আমার এই আলোচনার জায়গা আছে, ফিক্সড রেট আছে। 12টা একসাথে নিলে ঈদ উপলক্ষে গাড়ি ভাড়াটা ফ্রি। গাড়ি ভাড়া, এর মাঝেও গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন? যে দাম চাইছি এই দাম আরো 5-10 জনের সাথে মিল করে দেখুক, দেখি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নেবে। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার। হলো 01759338879। এই নাম্বার যোগাযোগ করলে পাবে? এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা।